হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনারা আমাদের আইসল্যান্ড ট্রিপের প্রত্যেকটা ব্লগকে এতটা অ্যাপ্রিসিয়েট করেছেন, সেটা দেখে তো আমরা আরও বেশি বেশি ভালো রয়েছি। তবে এখনও কিন্তু আমার ব্লগের ঝুলিতে আইসল্যান্ড সম্পর্কে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ রয়েছে। আশা করি সেগুলো আপনাদের বেশ ভালো লাগবে, কারণ আইসল্যান্ডে এসে আমরা প্রাকৃতিক এমন নিদর্শন দেখেছি বা প্রকৃতির লীলা খেলা দেখেছি, সেটা দেখে তো এতই অবাক হয়েছি আর ভেবেছি এটাও সম্ভব। তো সব কিছু এক এক করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন, আজকে সেরকমই একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তার আগে বলি, আগের ব্লগগুলো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আইসল্যান্ড মানেই যে শুধুমাত্র বরফের দেশ তা কিন্তু নয়, বরং এর উল্টোটা বলতে পারেন। এখানে আগুনটা বেশি দেখা যায়, তবে আগুনের পাশাপাশি এখানে পাহাড়, পর্বত, বরফ সবই রয়েছে। আর পাহাড় আর বরফ যখন রয়েছে, তার মানে অবশ্যই ওয়াটারফলসেরও দেখা পাওয়া যায়। আর ঠিকই এই আইসল্যান্ড ট্রিপে না আমরা প্রত্যেক দিন একটা নতুনত্ব অসাধারণ ঝর্ণার দেখা পেয়েছি। তো চলুন আজকে সেই এক এক করে ওয়াটারফলসগুলোই আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আইসল্যান্ডে এসে প্রথম দিনটা বাদ দিয়ে দ্বিতীয় দিন যেদিন থেকে বেড়াতে শুরু করেছিলাম, সেদিনই এই ওয়াটারফলসে এসেছিলাম। আর এই ওয়াটারফলসটার নাম স্কোয়া ফলস। আর এই পাহাড় থেকে বয়ে আসা ঝর্ণার জলে এখানে যে নদীটা সৃষ্টি হয়েছে, সেই নদীটার নাম স্কোগা রিভার। আর এই ওয়াটারফলসের সামনে এসে এই ফলসটা শুধু সামনে থেকে বা নিচ থেকে দেখে চলে যাব সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনারা চাইলে ওপর থেকেও দেখতে পারেন। এই যে দেখুন, ফলসের ঠিক পাশেই পাহাড় রয়েছে, আর সেই পাহাড়ের ওপর দিয়ে উঠে উঠে আপনি ফলসটা যেখান থেকে সৃষ্টি হয়েছে সেখানে যেতে পারেন। রাস্তাটা যে খুব ছোট নয় সেটা তো বুঝতেই পারছেন, অনেকগুলো সিঁড়ি ভেঙে ভেঙে যেতে হবে। তবে পাহাড়ের মধ্যে সিঁড়ি বানিয়ে সাইডে রেলিং দিয়ে এত সুন্দর ফলসটাকে যে আরও ভালো মতো করে দেখার সুযোগ করে দিয়েছে, এই যথেষ্ট। তবে এই সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে ওঠার পথে একটাই সমস্যা হয়েছিল, আপনি যতই ওপরে উঠবেন না, হাওয়ার গতিবেগ বেশ ভালো মতো করে টের পাবেন। মাঝপথে তো এমনও হয়েছিল, ভেবেছিলাম আর যাব না, ফিরে চলে যাই। কারণ যতই রেলিং দেওয়া থাকুক না কেন, যত ওপরে উঠবেন হাওয়ার গতিবেগের ফলে সিঁড়ি এবং রেলিংগুলো রীতিমতো করে দুলতে থাকে। তাই কতবার যে মাগো বাবাগো বলে ডেকেছি ভগবানই জানে। তো শেষমেশ অনেকটা পথ পেরিয়ে ভয় কাটিয়ে ওপরে এসে হাজির হয়েছি। তবে আমি বেশি ভয় পেয়েছিলাম, রোহনের একটু সাহস রয়েছে। আমি যদি মাঝপথে ফিরেও যেতাম না, ও ঠিক ওপরে এসে এই সুন্দর ওয়াটারফলসটা ওপর থেকে দেখে তবেই ফিরে যেত। আর এই উঁচু জায়গা থেকে সবকিছু নিচের যেন কেমন খেলনা খেলনা মনে হচ্ছে। যেমন আমরা যে ট্যুরিস্ট বাসগুলোর সাথে এসেছিলাম, ওপর থেকে সেগুলোকেও দেখে মনে হচ্ছিল খেলনা গাড়ি। এছাড়াও এই সবুজ ঘাসের ওপরে যে সাদা সাদা ওপর থেকে দেখতে পাচ্ছিলাম, ওগুলো কি বলুন তো? ওগুলো হলো আইসল্যান্ডের স্পেশাল আইসল্যান্ডিক ভেড়া। আর এটা জানলে বেশ অবাক হবেন যে এই দেশে মানুষের সংখ্যার চেয়ে ভেড়ার সংখ্যা বেশি। মানুষের সংখ্যা প্রায় 3,75,000-এর মতো, সেখানে 5 লক্ষের মতো ভেড়া এখানে রয়েছে। গরমকালে এদেরকে এইভাবেই মাঠে ঘাটে পাহাড় পর্বতে ছেড়ে দেওয়া হয়, আর শীতকালে এদেরকে আবার ফিরিয়ে আনা হয়। আর কোন মালিকের কোন ভেড়া রয়েছে সেটা চেনার স্বার্থে এদের প্রত্যেকেরই নাম্বার রয়েছে। নামা তো সবসময় ইজি। তো এখন ওপর থেকে নেমে যাচ্ছি। ওপরে বেশিক্ষণ ছিলাম না, 10 থেকে 15 মিনিটের মতো হবে হয়তো। আর ওপরে বেশিক্ষণ থাকাও সম্ভব না, যে হারে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আপনি খুব একটা বেশি দাঁড়িয়ে থাকতে পারবেন না। এছাড়াও আমাদেরকে তো আবার বাসেও ফিরে যেতে হবে। তাহলে এখন চলুন সাবধানে নেমে নেমে নিচের দিকে যাই।
আর তৃতীয় দিন ডায়মন্ড বিচে যাওয়ার পথে যে ভিডিওটা আগের ব্লগে শেয়ার করেছিলাম সেখানে নিয়ে যাওয়ার সময় আমাদের গাইড বাসটাকে দাঁড় করিয়েছিল সুন্দর একটি ঝর্ণার সামনে। হয়তো সেই ঝর্ণাটা আয়তনে অতটা বড় নয়, কিন্তু ঠিক তার সামনেই এরকম সবুজ ঘাসে মোড়া একটা মাঠ রয়েছিল, আর সেখানে লোকেরা ক্যাম্পিং করছিল। আর এখানকার লোকেদের এটা প্রধান অ্যাক্টিভিটি বলতে পারেন। 2-3 সপ্তাহের জন্য কোথাও চলে যায়, সেখানে এরকমই টেন্ট খাটিয়ে ক্যাম্পিং করতে থাকে। তবে ক্যাম্পিং করার জন্য এই জায়গাটা আমার এত ভালো লেগেছিল, আমার মনে হচ্ছিল আমিও এখানে হয়তো ক্যাম্পিং স্টার্ট করে দিই। কারণ এত সুন্দর একটি ঝর্ণা রয়েছে, তার সামনে নদী রয়েছে, পাখিদের কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে, বেশ সুন্দর শান্ত একটি পরিবেশ। এখানে প্রকৃতির কোলে গা ভাসিয়ে দিব্যি থেকে যাওয়া যাবে। আর তৃতীয় দিনই সারাদিন ঘুরে টুরে বাড়ি ফিরে যাওয়ার পথে এসেছিলাম আইসল্যান্ডের আরেকটি খুব সুন্দর বিখ্যাত ওয়াটারফলসের সামনে। অবশ্য এই ওয়াটারফলসের সামনে আমরা আরেক দিনও এসেছিলাম। আর সেদিন এখানে যখন এসেছিলাম তখন সকালবেলা ছিল, আর আজকে যখন এসেছি তখন রাত 8টা মতো বাজে। আসলে আমরা প্রত্যেক দিন এখানে আলাদা আলাদা করে ডে ট্যুর প্যাকেজ বুক করেছিলাম, তো সেদিনও এই প্যাকেজে এই ওয়াটারফলসটা দেখার ছিল, আর আজকেও এই ওয়াটারফলস আবার দ্বিতীয়বারের জন্য দেখার ভাগ্য হয়েছে। তবে আজকে ভেবেছিলাম কোনো ভিডিও করব না, এমনি দূর থেকেই এই ওয়াটারফলসের সৌন্দর্য উপভোগ করব। তবে কি জানতাম যে এখানে এসে আমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। বাস থেকে নামতে না নামতেই দেখছি ওয়াটারফলসের সামনে কি সুন্দর একটা রেইনবো সৃষ্টি হয়েছে। আমি এরকম রেইনবো দিয়ে ওয়াটারফলসের ফটো দেখেছিলাম, আর দিলওয়ালে সিনেমার গেরুয়া গানটাতেও তো দেখেছিলাম রেইনবো ছিল। আমি ভেবেছিলাম ওগুলো হয়তো এডিট করা রয়েছে। তবে কি জানতাম সত্যিকারের এখানে যখন সূর্যের আলোটা বিকেলবেলার দিকে ঝর্ণার দিকে পড়ে তখন রিফ্লেক্ট হয়, এরকম এত সুন্দর 7 রঙের রামধনু সৃষ্টি হয়। সত্যি আমাদের কাছে এত সুন্দর রেইনবো দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার। মাত্র কিছুক্ষণের জন্য এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে নেওয়ার পরে এখন তাহলে চলুন আবার হোটেলের উদ্দেশ্যে ফিরে যাই। আমরাও ফিরে যাচ্ছি, আর দেখুন রামধনুটাও গায়েব হয়ে গিয়েছে, মানে সূর্যের আলোটা হয়তো এখন অন্যদিকে গিয়ে পড়েছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করে দিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।